হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। পোলাও ছোট থেকে বড় আমরা সবাই পছন্দ করে থাকি, তবে আমি আজকে খুবই মজাদার, ডেলিশিয়াস এবং ব্যতিক্রমধর্মী পোলাও রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমাদের আজকের রেসিপির নাম হলো মালাই চিকেন পোলাও। চলুন তাহলে আজকের রেসিপি পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা হাঁড়িতে 1.5 কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে নিব। এখন এতে দিয়ে দিব 1 কাপ টক দই, 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 1.5 টেবিল চামচ কাজু বাদাম বাটা, 8-10টা কাঁচামরিচ থেতো করে নিয়েছি, 1.5 চা চামচ গরম মশলার গুঁড়া, 1.5 চা চামচ গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ সরিষার গুঁড়া। আরও লাগবে 1 কৌটা ক্রিম, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি ও পরিমাণ মতো লবণ। এখন সমস্ত উপকরণ একসাথে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। আমি এখানে কেনা ক্রিম ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ ক্রিম যেটা দুধের সর থেকে তৈরি হয় সেটাও ব্যবহার করতে পারেন। মাখানো হয়ে গেলে মেরিনেশনের জন্য 2 ঘন্টা রেখে দিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিব 3/4 কাপ তেল। তেলটা গরম হয়ে গেলে এতে আগে থেকে মেরিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এখন নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে লো মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে রান্না করে নিব 25 থেকে 30 মিনিট। এতে বাড়তি পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এর মাঝে চিকেনটা আমি 4-5 বার নেড়েচেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। এখন এতে দিয়ে দিব 8-10টা ভেঙে নেওয়া কাঁচামরিচ এবং 7-8টা আস্ত কাঁচামরিচ। চিকেনটা আমার প্রায় রান্না করা হয়ে গিয়েছে। চিকেনটা থেকে যথেষ্ট পরিমাণে তেল ভেসে উঠেছে। চিকেনটা আমি এখন নামিয়ে নিব এবং পোলাও রান্না করার প্রসেসটা দেখে নিব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিব 1/3 কাপ ঘি। ঘিটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব কিছু র স্পাইসেস এবং এর থেকে একটা সুন্দর অ্যারোমা আসা পর্যন্ত অপেক্ষা করব। গরম মশলা থেকে সুন্দর ঘ্রাণ আসা শুরু হলে এতে দিয়ে দিব 1/2 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচি ব্রাউন কালার করে ভেজে নিব। এখন এতে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব এর থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এতে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা 750 গ্রাম পোলাওর চাল। পোলাওর চালটা আমি আধা ঘন্টা আগে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, এতে করে চালটা খুবই ঝরঝরে হয়। চালটা আমি 5 মিনিট ভালো করে ভেজে নিব। এই রান্নাটা ঘি দিয়ে করারই চেষ্টা করবেন, তাতে করে টেস্টটা পারফেক্ট আসে। চালটা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিব আগে থেকে বলক তুলে রাখা 1 লিটার এবং 1 কাপ পানি। এখানে আমি 1 কাপ পানি কম দিব, কারণ চিকেনের সাথে যে ঝোলটা আছে সেই ঝোলটা বাকি পানিটা কভার করে দিবে। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এতে দিয়ে দিব 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পানিটা একটু শুকিয়ে আসা পর্যন্ত। এখন এতে দিয়ে দিব 7-8টা আস্ত কাঁচামরিচ। পোলাওয়ের পানিটা যখন এরকম পোলাওর গায়ে গায়ে মিশে আসবে সে পর্যায়ে এতে দিয়ে দিব রান্না করা চিকেন দিয়ে একটু ছড়িয়ে দিব। আরও দিয়ে দিব 3-4টা আলু বোখারা। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রান্না করে নিব 25 থেকে 30 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে ঢাকনাটা খোলা যাবে না। ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
তৈরি হয়ে গেল পারফেক্টলি আজকের খুবই ডেলিশিয়াস এবং ব্যতিক্রমধর্মী রেসিপি মালাই চিকেন পোলাও। রেসিপিটি আপনারা বাসায় একবার ট্রাই করে খেলেই বুঝবেন যে এর টেস্টটা কী পরিমাণ অসাধারণ। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।